আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ সদরে হাটিপাড়া ইউনিয়নে সুহেল ভাইয়ের গট ফার্মে। তা আপনারা জানেন যে সুহেল ভাইয়ের বিশাল বড় একটি ছাগলের খামার রয়েছে। আমরা ইতিপূর্বে সুহেল ভাইয়ের কয়েকটি পর্ব ছেড়েছি। তো আজকে আমরা চলে আসছি আপনাদের কমেন্টের পরিপ্রেক্ষিতে, কারণ আপনারা সুহেল ভাইয়ের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে এমন কিছু ঘাসের দেখাতে যেগুলো আপনার পানিতেও বড় হয়। তো আমি দাঁড়িয়ে আছি জার্মান হোয়াইট ঘাসের সামনে। এই ঘাসটা আপনার মূলত শুকনো হয় এবং পানি আসলে পানিতেও বড় হয়। তো আজকে সুহেল ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই ঘাসের বৈশিষ্ট্য কীরকম, এগুলো কিভাবে রোপণ করতে হয়, এবং আপনাদেরকে আরও জানানোর চেষ্টা করব যে এই ঘাসের কাটিংটা কত টাকার মধ্যে হলে আপনারা নিতে পারবেন এবং কিভাবে কুরিয়ার মাধ্যমে নেবেন সে বিষয়টা আলোচনা করব। তো আশা করি সম্পূর্ণ সময়টা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সুহেল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই। এই তো ভাই, তো আজকে কি ঘাস কাটতেছেন? এই হলাম ভাই অজানা ঘাস। অজানা ঘাস? জি। আচ্ছা, অজানা ঘাসের বৈশিষ্ট্য কি আসলে? এটা আপনার পানিতেও হবে, শুকনা হবে। পানিতে হবে, শুকনায় হবে? শুকনা হবে, হ্যাঁ। আচ্ছা, না আপনার দুইটা ভিডিও ছাড়ার পর অনেকে এই কমেন্টটা করছে যে যে ঘাসগুলো পানিতে রোপণ করা যায়, যে ঘাসগুলো পানিতে বৃদ্ধি পায়, ওই ঘাসের ভিডিও যেন আমরা দিই। তো আজকে আমরা সেই ঘাসের ভিডিওই দিব। তো শুরুতে আপনার পরিচয়টা দর্শকদের উদ্দেশ্যে দেন। আমি মোহাম্মদ সুহেল রানা, মানিকগঞ্জ জেলা হাটিপাড়া ইউনিয়ন আমার বাসা। হাটিপাড়া এসে আমার নাম বললেই হবে। যদি কোনো ব্যক্তি এলাম আসতে চান তাহলে হাটিপাড়া এসে আমার নাম বললেই হবে, যে সুহেল ভাইয়ের এলাম খামারে যাব। তো সুহেল ভাই, আমরা তো জানি আপনার একটা বিশাল ছাগলের খামার রয়েছে। তো কতগুলো ছাগল আছে? 150 প্লাস। 150 প্লাস? আচ্ছা, তো আপনি তো ওইখান থেকে ছাগলও মনে হয় বিক্রি করেন? হ্যাঁ, ছাগলও বিক্রি করি। আচ্ছা, ছাগল কত টাকার মধ্যে আছে? ছাগল ভাই আসলে আপনার বাচ্চার এক রেট, তারপরে বড় ছাগলের হলাম এক রেট। বাচ্চা আপনার সর্বনিম্ন 3000 টাকা আছে। তারপর আপনার এই যে বড় ছাগল আপনার যেগুলি 4000 5000। তারপর আপনি এলাম একবারে যেটি বড় হলাম একবার দুবার বাচ্চা দিছে, দেশিগুলি মোটামুটি আপনি 7000 8000 টাকা, করজগুলি 12000 13000। আচ্ছা, এটা আপনার ইমো নাম্বারে যদি কেউ নিতে চায় ছাগল, তাহলে তারা দেখেও নিতে পারবে? তারা দেখে নিতে পারবে। আচ্ছা, তো আপনি তো বিশাল জায়গা জুড়ে ঘাসের চাষও করছেন, এই ছাগলের খামারের উদ্দেশ্যে নাকি অন্য কোনো উদ্দেশ্য? না, এটা আমরা আপনার ছাগলের আপনার খামার উদ্দেশ্যে বা প্লাস আমরা কাটিং বিক্রি করি। আচ্ছা, আপনারা ঘাসের কাটিংগুলো বিক্রি করেন? জি। আচ্ছা, তো আপনি কি কি ঘাসের কাটিং বিক্রি করেন? কাটিং আপনার হলাম নেপিয়ার পাকসম আছে, তারপরে আপনার হলাম এইটা হলাম অজানা হাইব্রিড, তারপরে আপনার হলো জার্মান হোয়াইট আছে, তারপরে আপনার হলাম এরোসা আছে, লাল পাকসম আছে। আচ্ছা, যদি একটু দাম, কাটিং এর দামটা সহ একটু বলতেন। কাটিং আপনার হলাম নেপিয়ার পাকসম যেটা, ওইটা আপনার হলো 90 পয়সা। আর আপনার রেড পাকসম যেটা, ওইটা হলাম 1.5 টাকা। এরোসাটা হলাম 1.5 টাকা। জার্মান হোয়াইটটা হলাম 1 টাকা। আর এটা হলো আপনার হলাম অজানা, এটা হলাম 2.5 টাকা। এটা হচ্ছে 2.5 টাকা? 2.5 টাকা। তো এটা সবচেয়ে বেশি হওয়ার কারণটা কি যদি একটু বলতেন? গাছটা ভাই আসলে আপনার হলাম পানির জন্য, খুব পানি বা আপনার শুকনা গাছটা কিন্তু বর্তমানে কিন্তু আমার কিন্তু আপনার শুকনা। হ্যাঁ হ্যাঁ, শুকনা আপনার যে পরিমাণ হয়েছে পানিতে কিন্তু তার থেকে কিন্তু আপনার দ্বিগুণ হবে। তার চেয়ে দ্বিগুণ হবে? দ্বিগুণ হবে, হ্যাঁ। মানে পানি বৃদ্ধি পেলে কি গাছ বৃদ্ধি পেলে আপনার ভালো হবে আরো, ঠিক আছে। গাছের কোয়ালিটি আরো আপনার ভালো হবে। না, কোয়ালিটি তো এমনিতে অনেক ভালো দেখতে পাচ্ছি, পানি দিলে আরো ভালো হবে। মানে আপনি মাত্র কয়টা ঘাস কাটছেন? 4টা? এটা 4টা, হ্যাঁ। 4টা ঘাসেই অনেকগুলো হয়ে গেছে মোটামুটি। ঘাসের ইয়াটা তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি। এটা খারাপ না, এটা ভালো। এটা না, নরমই। নরম, হ্যাঁ। এটা তো ছাগল এবং গরু কি মোটামুটি তো ভালো খায়? আপনি এই যে দেখেন ভিতরে, দেখেন ভিতরে অনেক ঠিক আছে, সফট, এটা একবারে নরম ভিতরে। হানিও এটা ছাগল বা গরু দুটোটা অনেক ভালো খাবে। আচ্ছা, এটার বিটা প্রোটিনটা কি রকম? পুডিং আপনার 12%। এটা কি এই যে আপনার ওই যে লাল পাকচুন বা পাকচুনের চেয়ে বেশি? হ্যাঁ, আপনি পাকসবের থেকে বেশি এটা। পাকচুনের চেয়ে বেশি? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটার যদি আরো কিছু বৈশিষ্ট্য বলতেন, এটা কতটুকু লম্বা হয় বা কতদিন পরে খাওয়ানো যায়? আপনি প্রথম যখন আপনি রোপণ করবেন, এটা মোটামুটি আপনার 2 মাস পরে খাওয়াতে পারবেন। 2 মাস? 2 মাস পর। আবার যখন গাছটা আপনি কাটা দিবেন, এটা আপনি প্রতি 25 দিন বা 1 মাস পর পর কাটন যাবে প্রতি মাসে। আচ্ছা, এই যে আজকে আমরা আপনি কাটলেন, এটা আবার কতদিন পরে বৃদ্ধি পাবে? এটা আবার মোটামুটি মানে বিক্রি করার জন্য না, গরুরে খাওয়ানোর জন্য, মানে আপনি ছাগলকে খাওয়ানোর জন্য। সবাই তো খাওয়ার জন্য নিবে, গরুকে বা ছাগলকে খাওয়ানোর জন্য। আপনি ছাগলের জন্য খাওয়াইলে পরে গাছটা আপনি 25 থেকে 1 মাস।
25 দিন থেকে 1 মাসের ভিতরে আবার বৃদ্ধি পাবে, আবার খাওয়াতে পারবেন। হ্যাঁ, আচ্ছা। তো এর মধ্যে আপনার কি কি দিতে হয়? এটা আমরা আপনার হলাম ইউরিয়া সার আর আপনার হলাম ডিআইপি সার, এই দুইটাই ব্যবহার করি। দুইটা সার ব্যবহার দুইটা করেন? সার ব্যবহার করি। কতদিন পর পর দিতে হয়? এটা আমরা যখন এই যে গাছটা যখন কাটলাম এর থেকে আপনি শিকড় বাইরিবে তখন কিছু পরিমাণ সার দিয়ে দিব। আচ্ছা। তো এই গাছটা কিভাবে রোপণ করতে হয় যদি একটু বলতেন? রোপণ আপনার হলাম আপনার প্রথমে জমিটা চাষ করবেন, চাষ করার পরে ভালো করে ঠিক আছে 2টা সাজ দিবেন, 2টা সাজ দেওয়ার পরে এই গাছটা যখন নেবেন, নেওয়ার পরে জাগ দিবেন, জাগ দিয়ে ঠিক আছে 5 দিন বা 4 দিন জাগ দেওয়ার পরে আপনার কুশি বেরিবে, কুড়ি বের হবে। হ্যাঁ আপনার কুড়ি বেরোবে। ওই আপনার হলাম তারপরে হাত নাঙ্গল দিয়ে ফিল করে এটা 1.5 ফিট পর পর একটা করে লাগাই দিবেন। আচ্ছা, 1.5 ফিট পর 1.5 ফিট পর পর একটা একটা আপনার কাটিং লাগাতে হবে? কাটিং লাগাইতে হবে। আচ্ছা, যদি কেউ আমার কোনো দর্শক 1 বিঘা জমিতে লাগাতে চায় তাহলে কতগুলো কাটিং লাগবে? এটা আপনার হলাম মোটামুটি 4000 পিস লাগবে। 4000 পিস? আচ্ছা। তো 4000 পিস যদি কেউ নিতে চায় তাহলে আপনার কাছ থেকে মানে কত টাকা দিতে হবে? এটা আপনার হলাম শুধু প্রথমে আপনি কুরিয়া খরচটা দিবে, তার বাদ বাকি টাকা তার জেলায় মাল গেলে পথে মাল যখন তুলবে ওই আপনার টাকা জমা দিয়ে আপনি মাল নিয়ে যাবে, সমস্যা নেই। আচ্ছা, 4000 হচ্ছে 8000 টাকা? 10,000 টাকা। 10,000 টাকা, 2.5 টাকা করে? 2.5 টাকা পিস। কিছু ছাড় দেওয়া যায় না রমজান স্যার উপলক্ষে? ওটা আপনার হলাম যখন নিবে তখন ওরা ঠিক আছে যোগাযোগ করবে, ঠিক আছে। আসলে মার্কেট তো সবসময় হলাম এক পথে থাকে না, বাজার মতন বিক্রি হয়, কম থাকলে বোধ তাদের আমরা ঠিক আছে মোবাইলে আপনার বলে দিব যে ভাই বর্তমানে রেট আপনার আছে, রেট একটু কম আছে, ঠিক আছে, তখন এটা বলে দিব, সমস্যা নেই। আচ্ছা, যদি কেউ নিতে চায় ফোনে যোগাযোগ করলে আপনি কিছুটা ছাড় দিবেন? ছাড় ওটা হলাম দেখা যাবে আর কি। আচ্ছা। তো পানিতে চাষ করা যায়, এটা তো একটা ঘাস, এরকম কি আরো কোনো ঘাস আছে? আরেকটা আছে। আরেকটা আছে? জি। তো চলেন ওইটা একটু দেখি। চলেন যাই। তো সোহেল ভাই, এই গাছটাও কি পানিতে বড় হয়? জি, এটা পানিতে বড় হয় এটা। আচ্ছা, এখন তো শুকনো মৌসুম, শুকনো তো হয়, পানিতেও হয়। হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে যে এখানে কিছুদিন পরে পানি চলে আসবে, তখন পানিতেও বড় হবে। এটা আপনার 12 থেকে 13 ফিট পর্যন্ত হলাম হবে, ঠিক আছে গাছটা। গাছটা এমনিতে তো অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু ছোট এভাবে হলে তো কি- ধরলে অনেক বড় হয়। তাও তো ভাই মোটামুটি প্রায় 6 ফিটের বড় হয়ে গেছে, মোটামুটি 6 ফিটের বেশি হয়ে গেছে। আচ্ছা, পানি যত বৃদ্ধি পাবে গাছও তত গাছটা বৃদ্ধি তো পাবে। আপনার বৃদ্ধি পাবে। আচ্ছা, তো এইটা কি গরু ছাগল কিরকম খায়? এটা গাছটা তো ভাই অনেক নরম, আপনি যে গাছটা যেটা কাটছি দেখাই, গাছটা তো ভাই অনেক নরম একটা গাছ, এটা ঠিক আছে, অনেক নরম একটা গাছ এটা, আর এটা খাবে অনেক ভালো। আচ্ছা, এটা ঘনত্ব কি বেশি নাকি? দেখা যাচ্ছে একদম না, এটা মানে তো আপনার ঘনত্ব গাছটা বেশি। কিন্তু লাগাইছি আপনি পাতলা পাতলা, প্রত্যেকটা কিন্তু আপনার একটা করে কাটিং লাগাইছি। এই কাটিং এ থেকে মনে হয় গাছটা ফলন খুব ভালো, দেখেন আপনি ফলন দেখেন, ফলন অনেক ভালো, ঠিক আছে। আর এটা আপনার হলাম যত কাটবেন তত আপনার ভালো হবে আরো। আচ্ছা, যাদের পানিতে সমস্যা অনেকের আছে যে ঘাসের জমিগুলো পানির নিচে চলে যায় বর্ষাকালে, তারা এই গাছটা নিলে মনে হয় অনেকটা উপকৃত এই গাছটা হবে। অনেক ভালো হবে। হ্যাঁ। আচ্ছা, তো সোহেল ভাই, এটা আপনি কত করে দিচ্ছেন কাটিং? এটা আমরা পার পিস বিক্রি করে লাগছে আপনার 1 টাকা পিস। 1 টাকা পিস? 1 এটা টাকা একটু piece। রেটটা একটু কম। রেটটা একটু কম, হ্যাঁ। আচ্ছা, ওইটা হচ্ছে 2.5 টাকা পিস আর এটা এটা হচ্ছে 1 1 টাকা টাকা পিস। পিস। এই দেখেন আপনি চোখ বাইরে গেছে, এরকম চোখ বাড়বে এটা গাছটা, এটা শুধু আপনার রোপণ করলেই হবে। শুধু রোপণ করলে হবে? হ্যাঁ। এটার জন্য কি আলাদা কোনো ব্যবস্থা নিতে হয় বা এটা রোপণ আপনি ওই করতে যে বা আপনি জাগ দিবেন, ঠিক আছে, জাগ দিবেন আর সব একই সেম? একই সেম, হ্যাঁ। আচ্ছা, আবার আমার কোনো দর্শক যদি আপনার থেকে কাটিং নেওয়ার পরে আপনাকে হেল্প করেন না যে কিভাবে রোপণ হ্যাঁ, করবে? অবশ্যই। তার তো আপনার অনেকজন তো ভাই জানে না যে ভাই গাছ কিভাবে আপনার রোপণ করতে হয়, ঠিক আছে। দেখা গেছে তাদের সাথে মনে করেন ভাই কয় কেজি সার দিমু এইটা বলুন লাগে, আবার ভাই পেলটা ভাই কেমনি কেমনি করুম, ঠিক আছে, ওইটা বলুন লাগে, আবার ভাই ঠিক আছে লাগাইবার লাগছি, ঠিক আছে, এটা ভাই শোয়াই দিম না খাড়া করে দিম, ঠিক আছে ভাই, সব কথাই তো পাবলিক বলুন লাগে। আচ্ছা, সবচেয়ে ভালো হয় আপনার নেওয়ার সময় একটু বলে দিয়েন যে এইভাবে এইভাবে আপনারা রোপণ করবেন, এতদিন পরে এই সারটা দিবেন এবং এতদিন পরে গাছটা খাওয়ানো যাবে। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তো এটা আপনার একবার কাটার পরে আবার কতদিন পরে কাটা যায়? এটা মোটামুটি আপনি 20 দিন পর পর খাওয়াতে পারবেন। 20 দিন? 20 দিন, হ্যাঁ। এটা আপনি তাড়াতাড়ি বড় আর হবে। প্রথমবার তো আপনার কতদিন? এটা আপনার 2 থেকে 2.5 মাস। 2 থেকে 2.5 মাস। 2 থেকে প্রথমবার 2.5 রোপণ করার পরে 2 থেকে 2.5 মাস, তারপরে হচ্ছে 20 থেকে 25 দিন 20 থেকে পর পরে 25 খাওয়াতে দিন, পারবে। আচ্ছা সোহেল ভাই, আচ্ছা সোহেল ভাই, তো আপনার এখানে তো বিভিন্ন প্রকারের ঘাস রয়েছে, আমরা ইতিপূর্বে আপনার অনেক পাকচুন দেখাইছি, তারপরে আপনার নেপিয়ার পাকচুন দেখাইছি, লাল পাকচুন দেখাইছি, তার এরোসা দেখাইছি, আজকে দেখালাম এমন 2টা ঘাস যেগুলোর চাহিদা সবচেয়ে বেশি, হ্যাঁ। যেগুলো পানিতে রোপণ করা যায়, পানিতে বড় হয়। তো এই ঘাসের কাটিং যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে নিবে যদি একটু বলতেন? এটা আপনি অর্ডার দিলে পথে আমাদের শুধু কুরিয়ার খরচের টাকাটা দিলে হবে, আর বাদ বাকি টাকা তার জেলায় আপনার জমা দিয়ে মাল নিয়ে যাবে, সমস্যা নেই। আচ্ছা, এটা হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিসটা দিলে আপনি পাঠিয়ে দিবেন, তখন কুরিয়ার থেকে টাকা দিয়ে সেগুলো নিয়ে যাবে। হ্যাঁ, অনেকজন আছে দেখা গেছে ভাই আপনি ঘাস নিবার লাগছি, আপনি যদি ঘাস দিতে হলে না দেন, এরকম কিন্তু মানে আপনি শিকার হয়, ঠিক আছে। এই জন্য ভাই কোনো ভাই যদি ঠিক আছে মনে করে যে ভাই না আমি শুধু কুরিয়ার খরচের টাকাটা দিব, হ্যাঁ, তাদেরকে আপনি ঘাস দিয়ে দিব। আবার অনেকজন দেখা গেছে আপনি ঠিক আছে ফুল টাকা আপনি পেমেন্ট করে তাদেরকেও ঘাস দেই, সমস্যা নেই।
আচ্ছা, না এটা খুব ভালো, কারণ অনেকে আছে যে ফেসবুকে ছবি দিয়ে আপনার প্রতারণা করে, মানুষ থেকে প্রতারণা করে, টাকা হ্যাঁ, এনে হ্যাঁ। তারপর ঘাসের কাটিংটা দেয় না, এরকম আমরা বিভিন্ন গ্রুপে অসংখ্য ছবি দেখছি। তা আপনারা যে সিস্টেমটা করছেন এটা খুবই ভালো লাগলো আমার কাছে, যে ঘাসের কাটিং পাওয়ার পর কুরিয়ারে টাকা দিয়ে সে ঘাসের কাটিংগুলো নিয়ে যাবে। হ্যাঁ। আচ্ছা, তো সোহেল ভাই আপনার নাম্বারটা বলে দেন এবং আপনার লোকেশনটা একটু বলে দিন। আমি মোহাম্মদ সোহেল রানা, মানিকগঞ্জ জেলা, হাটিপাড়া ইউনিয়ন। আমার আপনার মোবাইল নাম্বার হলাম 01710622543। আচ্ছা, ঠিক আছে সোহেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একজন নিজেও খামারি এবং অন্যান্য খামারিদেরকে ঘাসের কাটিং দিয়ে আপনি একটা তুলনামূলকভাবে একটা সেবাই করে যাচ্ছেন। তা আশা করি আপনি সততার সাথে এই ব্যবসাটা চালিয়ে যাবেন। সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।